হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল, অ্যানাদার ব্লগ, অ্যানাদার ডে। আর আজকে আইসি হলো সকাল সকাল নার্সিং হোমে। তার কারণ হলো পাপা একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে। ও একটা কটন বার দিয়ে ওর কানের ভিতরে এত জোরে মানে ঠেলা দিচ্ছে যে কান থেকে ব্লিডিং হতেছিল। তো 2 দিন ওষুধ খাওয়ানোর পরেও কমে নাই, যার জন্য আজকে ইএনটির কাছে নিয়ে আইছি। তো প্রথমে চাইল্ড স্পেশালিস্ট দেখানো হয়েছিল। তো পাপা ওখানে ডক্টরকে দেখানোর পরে একটু ভয় পেয়ে গেছে, যার জন্য নিয়ে এসেছি আমার খুব প্রিয় একটা জায়গা, যেটা হলো আমার কলেজ। এই কলেজে আমি পড়ছি, গোয়ালপাড়া কলেজ। তো আসামের একটা মানে নাম থাকা কলেজের মধ্যে একটা কলেজ। তো এখানে একটা বাণিজ্য মেলাও হইতেছে। তো ভাবলাম এখানে পাপাকে এটা সেটা দেখায় একটু ভুলাইয়া নেই, তাতে করে আমার মনটা একটু ফ্রেশ হবো আর একটু ভাল লাগবো। তো এই হলো বাণিজ্য মেলার গেট। তো এখন এই ভর দুপুরবেলা মেলায় সেমন লোকজন নাই, সন্ধ্যাবেলায় লোক হয়, কারণ প্রচণ্ড গরম আর রৌদ্র উঠছে। তো বাণিজ্য মেলায় নানান ধরনের হস্তশিল্পের যে জিনিসগুলা, সেই জিনিসগুলাই আসিল। আজকে আমাদের এখানে বিহু ফাংশন। তো আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু সাহায্য আমরা ফাংশনে অনুদান দিতে পারি, তো সেইটুকুই দেওয়ার জন্য ফার্স্ট টাইম যাইতেছি। তারপরে বাড়িতে এসে ভাত ঠাত খেয়ে ফাংশন দেখতে যাবো। তো চলো তোমাদের সাথে করে নিয়ে যাই। এখানে নানান ধরনের খাবার জিনিসের দোকান বসছে। আর এই দোকানের সামনে আমরা স্কুটিটা রাইখা যাইতেছি ভিতরে। তো ভিতরে যেহেতু রাখার জায়গা নাই, তো বাইরে রাইখা যাইতে লাগবো। আর প্রচুর মানুষ হয়েছে, মানুষ বলতে হাজার হাজার মানুষ হয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, আমরা এখন যাইতেছি হলো বিহু ফাংশনে। তো একটু আগে এক ঝলক দেখাইছিলাম, তো তখন গেছিলাম হলো যেটা আমাদের মানে বিহু ফাংশনে দেওয়ার মতো যেটা চাঁদা থাকে সেটা দেওয়ার জন্য। তো কোনো ডিমান্ড থাকে না, যে যেরকম যার সামর্থ্য সেরকম দিতে পারে। তো সেই জিনিসটাই দিতে গেছিলাম তখন। তো তখন আর দেরি করা হয়নি, তার কারণ হলো ভাত খেয়ে যায়নি তখন, আর মামা আমার পাপাও ঘুমায় নাই। তো এখন আবার একটু রেডি হয়ে নিছি। তো তখন যে ড্রেসটা পরছিলাম সেই ড্রেসটাই পরছি, মেখলা চাদর পরছি, কারণ বিহু বলে কথা, আর বিহুতে মেখলা চাদর পরে যেমন এটা কী করে সম্ভব, কারণ বিহুরই তো ট্রেডিশনাল ড্রেস মেখলা চাদর। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। তো কিছুটা ফাংশনের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। যদিও বা প্রচণ্ড ভিড়, তাও দুই একটা ছোটো ছোটো ক্লিপস তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার যাও। আমার সাথে ফাংশনে তাল দিতে যাব হইলো এই মহাশয়, আমার বর মহাশয় পতি পরমেশ্বর। তো এনারে নিয়ে যাবো। তো এখন আর আমরা স্কুটি নিয়ে যাবো না, হাঁটতে হাঁটতে যাবো, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে আর রাস্তায় প্রচণ্ড ব্যস্ত। হ্যাঁ, ওই যে দেখো ঘড়িতে প্রায় 12টা বাজে, 12:15 বাজে। তো মেন আর্টিস্ট যে সে এইমাত্র উঠবো, যার জন্য আমরা বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট করে ভাত টাত খেয়ে গেলাম। আর পাপা আর মাম্মামও শুয়ে পড়ছে, তো ওরা আর পিছু লাগার কোনো কারণ নাই, ভয় নাই। তার মানে এত রাত্রি করে ওদেরকে নিয়ে রাত জাগানিটা মনে হয় না ঠিক হবে, তাই না? হুম। হুম। হ্যাঁ, ওর আবার সকালবেলা কাজে যাইতে লাগবো। তো চলো যাই এবার। ঠিক আছে, কার কার মুখস্থ আছে সব হাসুনে গাবো না মনে কর। রেডি, 1 2 সেলফি লে লে রে, সেলফি তোরা তোরা। ইমান ৰাইজ আৱাজটো কম হৈছে, মাত খাৰ। আমাৰ নৱাবৰ ৰাইজৰ আজি কিমান শক্তি চাম একেলগে আমাৰ ল'ৰাবিলাক। সেলফি লে লে রে,
সেলফি তোরা তোরা মিলি জুলি রে জিনা কি জিনা উকিটো জোৰ আছে গাব লাগিব তেতিয়াহে হ'ব আমাৰ এফালে বৌসকল বৰ মনে মনে আছে মনে মনে থাকিলে বিহু বিহু নালাগে হয় নাই অকণমান গাই দিলে বিৰাট ভাল লাগিব একদম নিজৰ ঘৰৰ নিচিনাকৈ সাজুনে হে মিলি জুলি ৰে জিনা কি জিনা মিলি জুলি রে সেলফি লে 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 সেলফি তোরা তোরা লে মিলি জুলি রে দিনা মিনা জিনা কি জিনা তোরা সাথ নেই কে তোরা ডান্স মারে তোরা সাথ के भीड़ में मिला के भीड़ में हरे दिन का शिकार रे सेल्फी ले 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 सेल्फी तोरा छोड़ा ले सेल्फी ले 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 सेल्फी तो के भाभी आरा वो तो के मोरा फुलगड़ी तोरा सांस देखी के तोरा डांस मार ले तोरा सांस देखी के तोरा डांस मार ले मिला के भीड़ में दिन का शिकार रे सेल्फी ले ले सेल्फी तोरा छोड़ा ले सेल्फी ले ले सेल्फी तोरा छोड़ा ले আমার মাঝে পুজো কমান নাচলে মানে ও মূল করি সুন্দর লাজতে ও খেলে মেলি করি সুন্দর খুঁজতে এইফালে দুজন ব্যক্তিয়ে গাইছে দেই বঢ়িয়া দেই